হ্যালো ভিউয়ার্স, দিস মি ইয়াং ফ্রম টেক মারামারি। আপনি যদি 25K অথবা 30K মাঝখানে একটা পিসি বিল্ড করতে চান, সো আজকের ভিডিওটা হতে পারে আপনার জন্য একটি আদর্শ ভিডিও। সো হ্যাঁ, এখনও 2024 সালের ফেব্রুয়ারি মাসে এসেও 25K বা 30K মাঝখানে একটা ভালো পিসি বিল্ড করা যায়। এবং আজকে আমি এই বিল্ডটাই দেখাতে চলেছি, যে বিল্ডটা দিয়ে আপনি ভালোভাবে গেমিং প্লাস ভিডিও এডিটিং বেশিরভাগ অফিসিয়াল কাজ করতে পারবেন খুব ইজিলি আন্ডার 30K। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, মেক শিওর টু হিট দ্য সাবস্ক্রাইব বাটন and press that bell icon to never miss another update. And if you already did it, thank you so much. তো গাইস, আমরা কিন্তু চলে আসলাম পিসি স্ক্রিনে। এবার আমি দেখাবো আপনাদের কি করে আমি কি কম্পোনেন্ট ইউজ করেছি যে আমি 25K এত স্বল্প বাজেটে একটা গেমিং পিসি বা একটা প্রোডাক্টিভিটি পিসি বানাতে পেরেছি। তো চলুন দেখা যাক। তো সর্বপ্রথমে আমি প্রসেসর হিসেবে ইউজ AMD Athenon 3000G প্রসেসর উইথ Radeon Vega গ্রাফিক্স। এটা হচ্ছে Radeon Vega গ্রাফিক্স 3 ইউজ করা, এবং এটা হচ্ছে একটা 2666 মেগাহার্টজের মেমোরি ক্লক স্পিডওয়ালা এক প্রসেসর, এবং এটাতে রয়েছে 2 কোর এবং 4 থ্রেড, যেটা এই প্রাইসে কিন্তু অভাবনীয় একটি বিষয়। এবং এর মধ্যে রয়েছে এই প্রাইসে কিন্তু একটা সিঙ্গেল কোর প্রসেসর, অনেক সিঙ্গেল কোর প্রসেসর থাকে, কিন্তু এটা এই ক্ষেত্রে আমাদের কিন্তু ডুয়াল কোর এবং 4টা থ্রেড দিয়ে দিচ্ছে। এবং এটার বেস স্পিড কিন্তু 3.5 GHz, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। সো এটার সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ এটাতেও রয়েছে Radeon Vega গ্রাফিক্স, যেটা হচ্ছে AMDদের নিজস্ব গ্রাফিক্স, যেটা হচ্ছে ইন্টেলের চেয়ে অনেক ভালো। আর ইন্টেলের যে কোনো প্রসেসর আপনারা দেখে নেন, এই বাজেট যেমন রয়েছে ইন্টেল Pentium Gold G65-4505 কফি লেক প্রসেসর, এটার চেয়ে কিন্তু এটা ভালো, কারণ এটার কিন্তু গ্রাফিক্স কার্ডটা পাওয়ারফুল। কিন্তু এক্ষেত্রে আবার প্রসেসরের দিকে যদি আপনি দেখেন যে আলাদা আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, আসলে এই বাজেটে তো আসলে গ্রাফিক্স কার্ড অ্যাড করা সম্ভব না। বাট আপনারা যদি চান গ্রাফিক্স কার্ড অ্যাড করতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইন্টেলের দিকে যেতে পারেন, কারণ ইন্টেলের কিন্তু প্রসেসর ভালো। বাট আপনারা যদি একটা এপিইউ খোঁজেন, CPU প্লাস GPU, ইটস কল এপিইউ, অ্যান্ড ইফ ইউ আর লুকিং ফর আ গুড এপিইউ, ইট ক্যান বি ইউর চয়েস। তো এখন আমরা যদি দেখি আমি মাদারবোর্ড হিসেবে কি চুজ করেছি। সো মাদারবোর্ড হিসেবে চুজ করেছি MSI B450A Pro Max সেকেন্ড AMD AM4 মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু B সিরিজের মাদারবোর্ড, যেটা হচ্ছে MSI কোম্পানি, আর MSI কিন্তু একটা ওয়েল নন কোম্পানি, সেক্ষেত্রে আমার কোম্পানি বিষয়ে কিন্তু কিছু বলতে হবে না। এবং এখানে কিন্তু আমরা 8300 টাকা, যেটা বর্তমান বাংলাদেশে রেঞ্জে কিন্তু মোটামুটি একবারে একটা রিজনেবল প্রাইসে রয়েছে। সো এটাকে আপনার এটা স্টার্টিংয়ের প্রাইস দেখাচ্ছে, আপনারা যদি লোকাল মার্কেটে ঘোরেন, সো ইউ ক্যান গেট একটা আপনি নেগোসিয়েশনের মাধ্যমে কিন্তু আপনি কমাতে পারবেন। সো এই মাদারবোর্ডটা আপনার লোকাল মার্কেটে কিন্তু ইজিলি 8000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো এখন কথা হচ্ছে এই মাদারবোর্ডটা আমি নিলাম কিসের জন্য। সো এই মাদারবোর্ডটাতে আমি নেওয়ার কারণ, এই মাদারবোর্ডটাতে কিন্তু সব 3000 সিরিজেরই না, আমরা কিন্তু এর উপরের সিরিজগুলো পেয়ে যাব। যেমন আমরা 5000 সিরিজ পর্যন্ত কিন্তু এটা পেয়ে যাচ্ছি। এখন এর উপরে আশা করা আমাদের উচিত হবে না, কারণ আমাদের বাজেট খুবই কম। সো এখন আমরা এবং আরেকটা জিনিস, এটাতে কিন্তু 4টা স্লট রয়েছে, যেটা হচ্ছে 2টা মেমোরি স্লট রয়েছে, বাট আপনার 64 GB পর্যন্ত কিন্তু আপনার এক্সটেন্ড করতে পারবেন DDR4 RAM দিয়ে। আর এই বিষয়ে আমি কিছু আর বলতে চাচ্ছি না, 3 ইয়ারের ওয়ারেন্টি স্টার থেকে সব প্রোডাক্টই থাকে। সো এখন আমি আবার বলছি র্যামের বিষয়। সো র্যামটা আমি নিয়েছি একটু আন্ডাররেটেড কোম্পানি, সো কারণ আমাদের বাজেট ম্যাচ করতে হবে। সো ক্রুগেল 4GB সিঙ্গেল DDR4 2666 মেগাহার্টজ ডেস্কটপ র্যাম। এখন কথা হচ্ছে এটা কিন্তু একবারই নন ব্র্যান্ড যেমন বলা যাবে না, বাট চায়নাও বলতে পারবেন না, কারণ এটা একটা মালয়েশিয়ান ব্র্যান্ড। এটা মোটামুটি অনেক দিন ধরে রয়েছে, বাট তেমন নাম কামাতে পারেনি পিসি মার্কেটে। আপনি যদি আরও কিছু টাকা বাড়িয়ে দিতে পারেন, সো এই বাজেটে কিন্তু আপনার OCPC কিছু 4GB র্যামের এই টাইপের বাস্ট স্পিডের কিছু র্যাম পেয়ে যাবেন, যেগুলো অবশ্যই এটার চেয়ে ভালো হবে। বাট আমার কাছে এটি ভালো মনে হয়েছে নন RGB এই প্রাইসের মধ্যে। এখন আমি আপনাদের দেখা চলেছে আমি কি স্টোরেজ ব্যবহার করেছি। এখন স্টোরেজের ক্ষেত্রে আমি ইউজ করেছি, এই ক্ষেত্রে আমি ইউজ করেছি নেটাকে N535N 256GB একটা M.2 SSD, যেটা হচ্ছে বর্তমানে ওয়েল নোন একটা SSD। M.2 এই বাজেটে একটা খুবই ওয়েল নোন M.2। সো M.2 নিলাম এই বাজেট কি করে। সো আই থিঙ্ক সো এটা আন্ডাররেটেড কোম্পানি, এবং আন্ডাররেটেড কোম্পানি হওয়া সত্ত্বেও
ক্ষেত্রে কিন্তু এ হচ্ছে ওয়েল নন, বাট একটু আন্ডাররেটেড। মানুষজন আর কি এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, এই জন্য আর কি এটা এই কোম্পানির M.2গুলো একটু কম দামে পাওয়া যায়। সো আমি দেখলাম যে হ্যাঁ, আজকে টেস্ট করে দেখা যেতে পারে। সো এটা রিড স্পিড হচ্ছে 540 Mbps এবং রাইট স্পিড কিন্তু 490 Mbps। এটা কিন্তু SATA Gen 3 6 Gbps এর একটা ইন্টারফেসওয়ালা একটা M.2, আর এই বাজেটে M.2 কিন্তু একবারে আশা করা যায় না, বাট আমরা এখানে কিন্তু M.2 পেয়েছি। আমরা যদি এখন দেখি পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে, পাওয়ার সাপ্লাই হিসেবে আমি ইউজ করেছি ভ্যালুটা VT250B রিয়েল 250 ওয়াট, অনেক বড় নাম, বাট এটা 250 ওয়াটের একটা ভ্যালু টপের পাওয়ার সাপ্লাই, আমরা এটুকু জেনে রাখেন। সো এটা ফর্ম ফ্যাক্টর হচ্ছে ATX, যেটা ভালো মনে হচ্ছে আমার কাছে, এবং এটা অনেক কিছু সাপোর্ট করে, বাট এর মধ্যে রয়েছে বেশ কিছু ফ্যাসিলিটি। আসলে এই প্রাইস রেঞ্জে কিন্তু আপনার নয়েজ থাকবে না এমন কোনো পাওয়ার সাপ্লাই আপনি পাবেন না, বাট এটাতে কিন্তু আমার কাছে একটু নয়েজ কম মনে হচ্ছে, যেটা হচ্ছে 14 ডেসিবেল। এখন এটা কিন্তু 250 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এখন কথা হচ্ছে আমি এখানে বাজেট একটু কাট করতে পারতাম, বাট আমি করিনি, কারণ এখানে রয়েছে 115 ওয়াটের কিন্তু আমার এস্টিমেটেড ওয়াটেজ দেওয়া রয়েছে, বাট আমি কিন্তু ইউজ করেছি হচ্ছে 250 ওয়াট। কেন ইউজ করলাম? কারণ আমি যদি ভবিষ্যতে চাই এটা আপডেট করতে পারবো। সো আমার মনে হলো যে আপডেট যদি করি, সো এই জন্য আমার কিছু ওয়াট বেশি লাগতে পারে। সো ফর দ্যাট রিজন আমি আর কি এটা ইউজ করছি। ধরেন যে একটু গেমিংয়ে আমি ল্যাগ করতেছি, তখন আমি আমার একটা 8-10 হাজার টাকার একটা টিপিক্যাল গ্রাফিক্স কার্ড কিনে নিলাম 4GB বাই টাইপের। সো তখন কিন্তু আমি পারফরমেন্সটা এর চেয়ে একটু 100% বেটার পাবো। তো কেসিং হিসেবে আমি ইউজ করেছি OZX 188 7W মিড টাওয়ার RGB গেমিং কেস। এখন এই কেসটা কিন্তু একবারে RGB একটা কেস, যার লুক কিন্তু আপনারা অসাধারণ দেখতেই পাচ্ছেন। এটা স্টিল স্ট্রাকচারের উপর কিন্তু তৈরি। সো এখন কথা হচ্ছে এটা কিন্তু ATX, MATX, ITX সবগুলোই মাদারবোর্ড সাপোর্ট করে। সো আমার মনে হলো ভালো, এবং এটাতে কিন্তু আপনার অনেকগুলো ফ্যান পেয়ে যাবেন। ফ্যান রয়েছে ভিতরে কিন্তু ফ্যান রয়েছে, বাট এটা একটা ডিসঅ্যাডভান্টেজ কি, আপনার এটা কিন্তু মেশ না, বাট এই প্রাইসে এমন টাইপের কেসিং কিন্তু পাওয়া যায় না, এবং আমার মনে হলো দেওয়া উচিত। সো আমি দিয়ে দিলাম, এবং এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আপনারা যদি আসল জীবনে দেখেন অবশ্যই সুন্দর লাগবে। সো এখন এখানে কিন্তু বাজেট কাট করতে পারতাম। আমরা যদি টিপিক্যাল আসলে বাংলাদেশে যে সকল কালো কেসগুলো ইউজ করা হয়, যে মানে কম্পিউটার দোকানে যেমন থাকে, সো ওই টাইপের যদি আমি কেস ইউজ করতাম, সো সেই ক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বাজেট কাট করতে পারতাম। বাট আমার মনে হলো অনেকেই আসলে সৌন্দর্যের দিকে খেয়াল বেশি দেয় এই প্রাইস রেঞ্জগুলোতে। সো আমি মনে করলাম যে হ্যাঁ, আই ক্যান ডু দিস। সো আমি এই কেসিংটা কিন্তু সৌন্দর্যের জন্যই চুজ করেছি মেইনলি। তো দেখে নিলেন পুরো ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই নিশ্চয় কমেন্ট বক্স কমেন্ট করে দেবেন, এবং জানাবেন আমি এমন ভিডিও আরও বানাবো কিনা এবং আপনাদের কেমন লাগলো। সো আজকের মতো কিন্তু এই পর্যন্তই। কিন্তু যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ভিডিও কিন্তু সামনে আরও অনেক বাজেটের আসতে চলেছে। সো আপনারা যদি মিস না করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে এর নতুন কিছুর সাথে। ততক্ষণ পর্যন্ত স্টে হ্যাপি, স্টে কুল, টেক কেয়ার অফ ইউর হেলথ।